আমাদের এন্টায়ার সোলার সিস্টেমের মধ্যে সবথেকে লার্জেস্ট ভলক্যানো আছে মার্সের ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারে, অলিম্পাস মন্স, যেটা কিনা 13.6 মাইলস হাই আর 370 মাইলস ওয়াইড, যা কিনা আমাদের আর্থের মাউন্ট এভারেস্টের থেকে 2.5 গুণ বেশি। এটা লাস্ট ইরাপ্ট হয়েছিল প্রায় 25 মিলিয়ন ইয়ার্স এগো। এখনো এটা অ্যাক্টিভ কিনা তা অজানা। অলিম্পাস মন্স এত বড় হতে পেরেছিল কারণ আমাদের আর্থের মতো মার্সে শিফটিং টেকটনিক প্লেটস নেই, তাই এই মাউন্টেনটা শুধুমাত্র একটা হটস্পটের উপরেই বসেছিল যেখান থেকে কনস্ট্যান্টলি লাভা সাপ্লাই হয়েছে আর এটা ফ্রিলি বাড়তে পেরেছে।